হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম ভাঙে বৃষ্টির শব্দ শুনে। সারাদিন প্রচুর বৃষ্টিতে চারপাশ ভিজে একাকার হয়ে গেছে। বৃষ্টির সাথে সাথে দমকা হাওয়া, গাছগুলো হেলে পড়ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বৃষ্টির পানি ধরতে আমার প্রচণ্ড ভালো লাগে ছোটবেলা থেকেই। আপনাদের কার কার বৃষ্টির পানি ধরতে আমার মতো এরকম ভালো লাগে কমেন্টে জানাবেন। প্রচুর বাতাস, চারপাশের গাছগুলো একদম মনে হচ্ছে হেলে যাবে, এরকম অবস্থা। চলে গেলাম ছাদে। দেখুন আমার ছাদের অবস্থা, বৃষ্টির পানিতে একদম ছাদে পানি জমে একাকার হয়ে গেছে। প্রচুর পানি জমে গেছে ছাদে। ছাদের পার যে গাছগুলো উপরে ছিল, দেখুন কি পরিমাণের বাতাস বইছে গাছের উপর দিয়ে। আমার ছাদ বাগানের একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। আমার শখের ছাদ বাগান, আমার খুব পছন্দের একটা জায়গা এই ছাদ বাগানটা। যারা দেখেননি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আমার একটা ক্যাকটাস গাছে ফুল ফুটেছে, কত সুন্দর ফুল দেখুন, মাশাআল্লাহ অনেকগুলা ফুল ফুটছে আমার এই গাছটায়। প্রচুর বৃষ্টি, বাতাস। আপনাদের একটু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন। বৃষ্টিতে সবগুলো গাছ মনে হচ্ছে গোসল করছে। আসলে বৃষ্টি নামলে একদিক দিয়ে গাছের অনেকটাই উপকার হয়। গাছের আবার মনে হয় নতুন জীবন পেল, সতেজ হয়ে যায় সম্পূর্ণ প্রকৃতিগুলো। নিচে নেমে দেখি আমার হাজবেন্ড অনলাইন থেকে একটা মালবেরি গাছ অর্ডার দিয়েছিল, সেটা চলে আসছে। গাছটা প্যাকেট থেকে বের করে এক সাইডে রেখে দিয়েছে। আমার গাছ খুব পছন্দ, তাই ও এই গাছটা অনলাইনে অর্ডার দিয়েছিল আমার জন্য।
এই যে এখানে সব প্যাকেট খোলা। মালবেরি গাছটার লাগানোর ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সামনে তুলে ধরব খুব শীঘ্রই, অপেক্ষায় থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।